আসসালামু আলাইকুম। আশা করি সবাই ভালো আছেন। তো আজকে কথা বলবো পাখির ব্রিডিং কোর্স নিয়ে। কিভাবে খুব সহজেই একদম হাতের নাগালে ব্রিডিং কোর্সের যে মেডিসিনগুলো পাওয়া যায় সেগুলো দিয়ে কিভাবে একটা ভালো পারফেক্ট ব্রিডিং কোর্স করাবেন আপনার পাখিকে এই সিজনে। সো এটা নিয়ে আজকে ভিডিওটা তৈরি করা, বিশেষ করে যারা নতুন অল্প কিছুদিন যাবৎ পাখি পালন করতেছেন, বা এটাই যাদের ফার্স্ট ব্রিডিং সিজন, তারা কিভাবে একটা ভালো সিজন পার করবেন, কিভাবে একটা ভালো ব্রিডিং কোর্স করাতে পারবেন খুব সহজে এবং খুব কম খরচের ভিতরে। এটা নিয়ে আজকের আমার এই ভিডিওটা তৈরি করা মূলত। সো আমরা অনেকে আছি যারা খুব বেশি কিছু জানি না, খুব একটা পরিচিত কেউ নেই, আশেপাশে সিনিয়র পাখি পালক কেউ নেই যারা হেল্প করবে যে ব্রিডিং কোর্সটা কিভাবে করাবো। সো ব্রিডিং কোর্স নিয়ে কথা বলার আগে একটা কথা বলতে চাই, যদি আপনি আপনার পাখিকে সুষম খাবার, আদর্শ খাবার যদি রেগুলার দিতে পারেন, তাহলে ব্রিডিং কোর্সের খুব একটা বেশি প্রয়োজন হয় না। কারণ ব্রিডিং কোর্সে আমরা যে মেডিসিনগুলো ব্যবহার করি, সো এটা দেখা গেল যে দীর্ঘদিন এগুলো ব্যবহার করতে করতে পাখির আয়ুকাল কমে যায় অনেক। পাখির দীর্ঘমেয়াদী সমস্যা দেখা দেয় পরবর্তী সময়তে। একটা সময় যে দেখা যায় যে এই পাখিগুলোর ব্রিডিং বন্ধ হয়ে যায়, রেজাল্ট ভালো হয় না। সো আমি সর্বপ্রথম সাজেস্ট করবো পাখিকে নিয়মিত সফট ফুড, শাকসবজি, ফলমূল, ভালো সিড মিক্স, এগ ফুড, এগুলো যদি প্রদান করতে পারেন, ব্রিডিং কোর্সের খুব একটা প্রয়োজন হয় না। ক্যালসিয়াম জাতীয় যে খাবারগুলো আছে, মাল্টিভিটামিন যে খাবারগুলো আছে, আয়রন, শর্করা, লৌহ, এই ধরনের যে খাবার আছে, জিঙ্ক, যে খাবারগুলো তো আছে, এগুলো যদি নিয়মিত দিতে পারেন পাখিকে, তাহলে ব্রিডিং কোর্সের খুব বেশি একটা প্রয়োজন নেই। তারপরও অনেকে আছে ব্রিডিং সিজনে, যেহেতু আমরা 3-4 মাস পাখিকে ব্রিডিং এর ভিতরে রাখি, একটা 4 মাসের সিজনের ভিতরে দেখা গেলো যে আমরা 2-3 বার ব্রিডিং করাই, সেক্ষেত্রে ব্রিডিং কোর্সের প্রয়োজন হয়, কিছু মেডিসিন সাপ্লিমেন্টের প্রয়োজন হয়। সো আপনারা কিভাবে সেই সাপ্লিমেন্টগুলো হাতের কাছের যেগুলো আছে সেগুলো দিয়ে খুব কম খরচের ভিতরে একটা ভালো, মোটামুটি ভালো মানের ব্রিডিং কোর্স করাতে পারবেন, তার জন্যই আজকে এই ভিডিওটা তৈরি করা। তো চলুন আমি প্রথমেই শুরু করি। সো অন্যান্য যেই মেডিসিনগুলো আছে সেগুলো দেখানোর আগে আমি কিছু মেডিসিনের বলার আগে আপনাদেরকে যে সর্বপ্রথম যেটা করতে হবে, পাখিকে ব্রিডিং কোর্স করানোর আগে কিছু পরজীবী কোর্স করাতে হয়, পরজীবী মুক্ত করাতে হয় পাখিগুলোকে। সো সেগুলো কিভাবে করবেন? সো এই একটা মেডিসিন কোর্স করানোর আগে পাখিকে সেভাবে তৈরি করে নিতে হয়। সো যেটা করবেন, সফট ফুড, শাকসবজি খাওয়াবেন তো ভালো। সো যখন মেডিসিন কোর্সটা করাবেন, তখন এই যে শাকসবজি জাতীয় যে খাবারগুলো আছে সেগুলো বন্ধ রাখবেন কিছুদিন, শুরুর দিকে আর কি, মানে কোর্স চলার যখন শুরু করবেন তখন, তারপরে সমস্যা নেই। সো প্রথমে যেটা করতে হবে আপনাদেরকে, সেটাকে ডিওর্মিং করাতে হবে। দ্যাট মিন্স আপনাদেরকে এটাকে কৃমি মুক্ত করিয়ে নিতে হবে পাখিটাকে। ওর বডিতে যদি কোনো কৃমি থাকে বা এই ধরনের কোনো পরজীবী থাকে, সেগুলোকে মুক্ত করতে সর্বপ্রথম যেটা করতে হয়, আপনার কৃমি কোর্স করাতে হয়। সো এই কৃমি কোর্স করানোর আগে অবশ্যই 2 দিন আপনারা পাখিকে লিভার টনিক যে কোর্সটা করা আছে, লিভার টনিকটা করাবেন। সো এটা বিভিন্ন কোম্পানি আছে, আপনার 70 থেকে 80 টাকার ভিতরে পেয়ে যাবেন। অনেক কোম্পানি আছে, লিভার টনিক নামে একটা আছে, আর একটা আছে পিবিটন। সেটা হচ্ছে আমার কাছে এখন আছে পিবি লিপটন। সেটা হচ্ছে আপনার এসিআই কোম্পানির, এই যে এই মেডিসিনটা, পিবি লিপটন। আপনার এটার দাম পড়ে খুবই কম। এটা দামটা আছে 90 টাকা বা 80 টাকা, এমন দাম পড়বে। পিবি লিপটন, এটা হচ্ছে একটা লিভার টনিক কোর্স। এটাকে পাখিকে 2 দিন খাওয়াবেন। সো 1 ml লিকুইড, এই যে যে সিরাপের মতো আছে, এটা 1 ml আপনারা 1 লিটার পানিতে, অথবা 2 ml, 1 থেকে 2 ml, আপনারা 2 ml দিলে ভালো হবে। 1-2 ml পানি, সরি 1-2 ml এই পিবিটন, এটা দিবেন আপনারা 1 লিটার পানিতে মিশিয়ে, পাখিকে 2 দিন খাওয়াবেন সকালবেলা। এবং এই ওষুধটা যখন পাখিকে খাঁচায় দিবেন, সো অবশ্যই এটা 3 থেকে 4 ঘন্টা রাখবেন, এরপর এই পানিটা ফেলে দিবেন। ম্যাক্সিমাম যদি ভুলেও যান 6 ঘন্টা, যেন কিছুতেই ওভার না হয়। এই পিবিটন, হ্যাঁ পিবি লিপটন, এই লিভার টনিক কোর্স এসিআই কোম্পানির পিবি লিপটন, এটা ব্যবহার করবেন 2 দিন। সো সকালবেলা 1 থেকে 2 ml 1 লিটার পানিতে মিক্স করে খাওয়াবেন পাখিকে, সকালবেলা দিবেন, আগের দিন রাত্রে পানি বের করে রাখবেন, 4-5 ঘন্টা পরে পানিটা ফেলে দিয়ে সারাদিনের জন্য নর্মাল পানি দিবেন। এটা থাকবে 2 দিন। এরপরে করাবেন, তৃতীয় দিন যে করাবেন হচ্ছে আপনাদের ক্রিমি কোর্স। সো সেটার জন্য করাতে পারেন অ্যাবিনেক্স আছে, খুব কম দামি, 15-20 টাকা এক পাতা। এটা আপনার গুঁড়া পাউডার জাতীয় একটা মেডিসিন। যে কোনো পাখি বা ভেটেরিনারি শপগুলোতে এগুলো পাবেন আপনারা হাতের একদম খুব সহজে, 15-20 টাকার ভিতরে পাওয়া যায়। সো এই অ্যাভিনেক্স পাউডার বা অন্য কোম্পানি যেটা আপনারা ইউজ করেন ভেটেরিনারি পশু পাখির জন্য ক্রিমিকোর্স, সেটা আপনারা ইউজ করবেন। তো অবশ্যই পাখির জন্য যেটা, সেটা গরু ছাগলটা ব্যবহার না করাই উত্তম। সেই 1 গ্রাম পাউডার 1 লিটার পানিতে মিক্স করে দিবেন, 1 গ্রাম
পাউডার 1 লিটার পানিতে মিক্স করে দিবেন। এটাও সকালবেলা দিবেন এবং 4 ঘন্টা ম্যাক্সিমাম এই ওষুধটা 4 ঘন্টা রাখবেন। 4 ঘন্টা পর ওই পানিটা ফেলে দিবেন। এটা থাকবে একদিন। তারপরে একদিন গ্যাপ দিয়ে আবার 2 দিন ওই পিবি লিপটন অথবা লিভার টনিক, যেই মেডিসিনটা আপনারা ইউজ করেন লিভার টনিক হিসাবে, ওই ওটা আবার 2 দিন সেম ইউজে 1 থেকে 2 ml 1 লিটার পানিতে ও 4-5 ঘন্টার ভিতরে রাখবেন, এরপর আবার ফেলে দিবেন। এইভাবে থাকবে 2 দিন। আবার এই হলো আপনার 2 দিন লিভার টনিক কোর্স, তারপর একদিন ক্রিমি কোর্স, তারপর আবার 2 দিন হচ্ছে আপনার লিভার টনিক কোর্স। সো বাকিটা হচ্ছে এইবার আপনার মেডিসিন যে সাপ্লিমেন্টগুলো আছে, মাল্টিভিটামিন, ক্যালসিয়াম, তারপর বিভিন্ন ভিটামিন যেগুলো আছে মেডিসিন, এগুলো ওর বডির সাথে অ্যাডজাস্ট করার জন্য পাখিটা এখন পুরোপুরি রেডি আছে। সো তারপরে যেটা ইউজ করবেন আপনারা, দুইটা ওষুধ একসাথে ইউজ করেন। আমি এর আগে ক্যালপ্লেক্স ইউজ করেছি, বিভিন্ন অন্য ব্র্যান্ডের ইউজও ব্যবহার করেছি। এবার আমি ইউজ করছি এসিআর পিবি ক্যাল প্লাস। এটা একটা ভালো ক্যালসিয়াম। আমি 2বার ব্যবহার করেছি, রেজাল্ট মোটামুটি আমার কাছে ভালোই লেগেছে। প্রাইজের ভিতরে এই প্রাইজে এটা 85 টাকা এটার দাম। এই পিবি ক্যাল প্লাস, হ্যাঁ পিবি ক্যাল প্লাস, এটা একটা ক্যালসিয়াম। এটা আপনারা যেটা ক্যালপ্লেক্স ইউজ করেন সেম এমনই, কিন্তু ক্যালপ্লেক্সটা হচ্ছে লিকুইড সিরাপ আর এটা হচ্ছে একটা গুঁড়া পাউডার, আপনার পাউডার জাতীয়। আর এটার সাথে যেটা ইউজ করবেন আপনারা একটা মাল্টিভিটামিন। এর আগে আমি বিভিন্ন মাল্টিভিটামিন ইউজ করেছি, আপনার যেমন হিপ্রাচক, অ্যামাইনো, তারপর আপনার স্কোয়ার কোম্পানি একটা ইউজ করে, সরি এসিআই কোম্পানি আরেকটা ইউজ করেছিলাম। এবার ইউজ করেছি আমি স্কোয়ারের বুস্টব্রিট এন। আপনার হিপ্রাচক, অ্যামাইনোটাও ব্যবহার করতে পারেন, যে কোনো একটা ভালো পাখির মাল্টিভিটামিন হলেই হবে, সেটা ইউজ করতে পারেন। আমি ইউজ করেছি এবার এই বুস্টব্রিট এন। এটার দাম পড়ে 120 টাকা। এই তার এটা আর এটা, এই দুটা 1 লিটার পানিতে একসাথে ইউজ করবেন। এই পিবি ক্যালপ্লাক্স যেটা আছে, এই ক্যালসিয়াম, এই ক্যালসিয়ামটা আপনারা 1 লিটার পানিতে 2 ml পাউডার, 2 গ্রাম পাউডার দিবেন। আপনারা পাখির দোকানে যেখান থেকে মেডিসিন কিনেন সেগুলো গ্রাম এমএল মাপার জন্য চামচ পাওয়া যায়। সেই চামচগুলো ওদের কাছে চাইলে হবে 5-10 টাকা দাম নিবে, অথবা এমনিতেই দিয়ে দিবে ওষুধ কেনার সাথে। এই পিবি ক্যাল প্লাক্স, এটা 1 লিটার পানিতে 2 গ্রাম পাউডার দিবেন। 1 লিটার পানিতে 2 গ্রাম পাউডার, সেই একই সাথে এই বুস্টব্রিড অ্যান অথবা হিপ্রাচক, অ্যামাইনো যে মাল্টিভিটামিন আছে, এটা দিবেন আপনারা 1 ml। এই সিরাপটা দিবেন 1 ml, 1 লিটারে 1 ml বা 1.5 ml দিলেই হবে। দিয়ে দুইটা একসাথে পানিতে ভালোভাবে শেক করে মিশিয়ে এটা দিবেন প্রতিদিন সকালবেলা, টানা 5 দিন দিবেন। এটা এটা অবশ্যই সর্বোচ্চ 6 ঘন্টার জন্য দিবেন। আগের দিন রাত্রে পানি বের করে রাখবেন, খাবার টাবার সব কিছু বের করে রাখবেন। পরের দিন সকালবেলা এই মেডিসিন দুটো একসাথে মিক্স করে 1 লিটার পানিতে মিক্স করে দিবেন 5 থেকে 6 ঘন্টা। তবে 6 ঘন্টার বেশি যেন কিছুতেই না হয়। ওই 5-6 ঘন্টা পর ওই পানিটা ফেলে দিয়ে বাকি দিনের জন্য নর্মাল পানি দেওয়া থাকবে। এইভাবে এই দুইটা মেডিসিন আপনারা পরপর 5 দিন ব্যবহার করবেন। তারপরে আবার একদিন গ্যাপ দিলেন। গ্যাপ দিয়ে যদি আপনারা আরও কোনো কিছু মাল্টি ভিটামিন ই যেটা আছে, ভিটামিন ই বা ইসেল অনেকে ইউজ করেন, বা অন্য যে কোনো ধরনের ওষুধ আছে যেগুলো ফার্টিলিটির জন্য খুবই ভালো মেডিসিন, অনেক কিছু আছে, ওইটাও চাইলে আপনারা কিন্তু ব্যবহার করতে পারেন আপনাদের পাখির জন্য। কিন্তু মোটামুটি এখন আমি জাস্ট এখন ইসেলটা ব্যবহার করতেছি না, কারণ হচ্ছে আমি আমার পাখিকে যথেষ্ট পরিমাণে শাকসবজি, ফলমূল এগুলো দিয়ে থাকি, যার কারণে আমার ইসেলটা ব্যবহার না করলেও হয়। আবার কেউ যদি চান করতে পারেন আরও মেডিসিন আপনারা চাইলে ইউজ করতে পারেন এটার সাথে, কিন্তু আর মনে হয় না এর বেশি আর কিছু প্রয়োজন আছে পাখির জন্য। এই 10 দিনের একটা কোর্স করালেই এনাফ পাখির জন্য আমার হিসাবে। তারপরে যদি মনে করেন আরও বেশি করতে চান, কোনো সিনিয়র কাছ থেকে পরামর্শ চান, তাহলে সেই পরামর্শ অনুযায়ী করতে পারেন আপনারা। কিন্তু ইনশাল্লাহ এই যে ব্রিডিং কোর্সগুলো করালেন, এটার পরে যদি পাখিকে নিয়মিত সফট ফুড, আপনার এগ ফুড, শাকসবজি, সিদ্ধ ডিম ছোট করে কেটে যদি খাওয়ান পাখিকে, আমার ইনশাল্লাহ আল্লাহর মতো ভালো রেজাল্ট পাবেন পাখির জন্য। এদের ফিটনেসও ভালো থাকবে। এবং এই মেডিসিন করার পর যদি আপনি পাখিকে ভালো শাকসবজি, সফট ফুড, শাকসবজি দেন, তাহলে ওই যে পাখির এই মেডিসিনের যে ক্ষতিকর দিকটা আছে আমার কাছে মনে হয় যে অনেকাংশে এটা কমে যায়। সো এইভাবে আপনারা একটা ভালো ব্রিডিং কোর্স করাতেন। এই টোটাল ব্রিডিং কোর্সটা করাতে খুব একটা টাকা বেশি প্রয়োজন হয় না। আপনার আমার মনে হয় 250-300 টাকার ভিতরে পুরো ব্রিডিং কোর্স আপনার শেষ হয়ে যাবে, এবং এটা এক সিজন ব্যবহার করতে পারবেন। মানে ধরেন আপনারা যে ব্রিডিং সিজন ইউজ করেন, আপনারা সেপ্টেম্বর থেকে মার্চ বা এপ্রিল তো হয় না, মার্চ পর্যন্তই, এর ভিতরে এই ওষুধটা খোলার পর এটার মেয়াদ থাকে 1 বছরের উপরে মেয়াদ থাকে। তবে আমি সাজেস্ট করবো ওই ব্রিডিং সিজনে সর্বোচ্চ 2বার ইউজ করবেন, যেহেতু এগুলো খোলা হয়। আমরা অনেকে টেম্পারেচার বা আর্দ্রতা আবহাওয়া অনুযায়ী এগুলো সঠিক জায়গায় রাখতে পারি না। সো আমি ইউজ করবো 2বার বা 3বার, এরপর এগুলো ফেলে দেওয়াই ভালো, যেহেতু এগুলোর দাম কম।
আর ব্যবহার না করাই উত্তম, এটা আমার সাজেস্ট, আমি বলবো। তারপর বাকিটা আপনাদের ইচ্ছা, তবে আমি বলবো 2 থেকে 3 বার পর ইউজ না করে 1 সিজন ব্যবহার করে এরপর ফেলে দেন, ফেলে যদি পরের বছর আবার লাগলে নেবেন। সো এই হলো আমার আজকের সহজ ব্রিডিং কোর্স আপনাদের জন্য শেয়ার করা, যারা নতুন তাদের জন্য, বিশেষ করে সিনিয়রদের জন্য আমি এই ভিডিও পোস্ট করি নাই, আমি আবারও বলতেছি। আর কারো যদি আমার এই ভিডিওর কথা বুঝতে আর ওষুধগুলোর ব্যবহার নিয়ে কোনো কনফিউজড থাকেন, তাহলে অবশ্যই এই ভিডিওর ডেসক্রিপশন বক্সে আমার ফেসবুকের লিঙ্ক আছে, চাইলে সেখানে আমাকে মেসেজ করতে পারেন, অথবা কমেন্টসে রিপ্লাই, আপনার প্রশ্ন করলে আমি অবশ্যই রিপ্লাই দিব। আর সবাইকে একটা রিকোয়েস্ট, যারা এখন এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করেন নাই, প্লিজ এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করবেন, আর অবশ্যই এই ভিডিওতে একটি লাইক দিবেন। আর যে কোনো বিষয় জানতে চান বা যে কোনো পাখির যে কোনো বিষয় নিয়ে ভিডিও চাইলে কমেন্টসে জানাবেন, আমি অবশ্যই সে বিষয়ে আপনাদেরকে ভিডিও তৈরি করে দিব। তো আজকে এই পর্যন্ত, সবাই ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।